হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সকলে? অনেকে জিজ্ঞেস করেছেন ভাই, ককাটেল পাখি কিভাবে টেম করানো যায়। আসলে ভাইয়া, ককাটেল পাখি টেম করাতে হলে আপনাকে একে সময় দিতে হবে। তো এটা 20 থেকে 25 দিনের বাচ্চা যদি আপনি নেন, হ্যান্ড ফিট করাবেন। হ্যান্ড ফিট করানোর পরে আপনি কাছাকাছি রাখবেন, ওর সাথে কথা বলবেন, তো দেখবেন আপনার ফ্রি হয়ে গেছে। ওর কাছ থেকে সম্পর্ক তৈরি হবে।